আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম। এই পবিত্র জুমার দিনে আপনাদের সামনে আবারও চলে আসলাম একটা নতুন পিসির বিল্ডের অফার নিয়ে। যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন, যাদের স্বপ্ন যে গেম খেলবেন এবং বাজেট 40,000 টাকার আশেপাশে 8 GB একটা গ্রাফিক্স কার্ড দিয়ে একটা পিসি বিল্ড করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও হবে, খুব স্পেশাল একটা ভিডিও হবে। আর আপনাদের মনের মতো করে আপনাদের পছন্দনীয় কিছু কম্পোনেন্ট দিয়ে হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়ে হোয়াইট 8 GB র্যাম দিয়ে অফারটা নিয়ে আসছি মাত্র 41,000 টাকা দিয়ে। 41,000 টাকার মধ্যে এই পিসি বিল্ডে কি কম্পোনেন্ট রেখেছে আপনাদের পছন্দের সবাই চলো একটু দেখে আসি। বন্ধুরা, আজকের এই পিসি বিল্ডে আপনাদের পছন্দের একটা প্রসেসর রেখেছে। যেহেতু এই প্রসেসরের দামটা ডে বাই ডে অনেকটাই কমে গিয়েছে এবং গ্রাফিক্স কার্ড পেয়ার করলে এই প্রসেসরের সাথে একটা ভালো পিসি হয়, মোটামুটি আপনাদের সব ধরনের গেমই খেলা যায়। এই জন্য এই প্রসেসরে অফারটা নিয়ে আসছি। AMD Ryzen 5 5500 এই প্রসেসরে অফারটা নিয়ে আসছি। আপনারা এই প্রসেসরে কোনো ইনবিল্ট গ্রাফিক্স পাবেন না, আলাদা করে একটা ভালো মানের গ্রাফিক্সও রেখেছি, প্রয়োজন মতো 8 GB এর গ্রাফিক্স কার্ড। আর এই প্রসেসরটা সিসকোর 12 থ্রেডের প্রসেসর, 90 GB ক্যাশ মেমোরি সহ এই প্রসেসর করা আছে, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং খুব দানাটা প্রাইসিং করে আজকে Ryzen 5 5500 এই প্রসেসরটা দিয়ে অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি যেহেতু আমি বাজেটটা আপনাদের নাগালের মধ্যে রাখতে চেয়েছিলাম, 41,000 টাকার মধ্যে অফারটা নিয়ে আসছি। খুব ভালো একটা মাদারবোর্ড পছন্দ করেছি এই বাজারের মধ্যে, MSI ব্র্যান্ডের MSI B450MA Pro Max এই মডেলের মাইক্রোসের মাদারবোর্ডে এই পিসি বিলে রেখেছি। অরিজিনাল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে, 3 বছর ওয়ারেন্টি আপনারা এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন। আর আপনারা এই মাদারবোর্ডে 2টা র্যাম স্লট, একটা NVMe স্লট, HDMI এবং ডিপি পোর্ট পেয়ে যাবেন। এবং 8,000 টাকার নিচে আপনারা পিসি বিল্ডে এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকে MSI B450MA Pro Max এই মাদারবোর্ডটা দিয়ে অফারটা নিয়ে আসছি। মাদারবোর্ডের পাশাপাশি যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছি যে হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি, একটা 8 GB হোয়াইট একটা র্যামও রেখেছি যাতে পিসির লুকসটা সুন্দর থাকে, পারফরমেন্সটা ভালো থাকে। OCPC ব্র্যান্ডের 8 GB 32 MHz 8 GB হোয়াইট একটা র্যাম দিয়ে অফারটা নিয়ে আসছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালটা র্যাম হবে এবং 2700 টাকার আশেপাশে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। যেহেতু পারফরমেন্স ভালো, লুকসটাও অনেক সুন্দর, পিসিতে অনেক ভালো দেখা যায় হোয়াইট একটা র্যাম, এই জন্য OCPCর 8 GB হোয়াইট 32 MHz এই র্যামটা এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। র্যামের পাশাপাশি অ্যাডাটার লিজেন্ড 710 এই মডেলের 256 GB একটা NVMe দিয়ে অফারটা নিয়ে আসছি। আপনারা চাইলে আপনাদের বাজেট বাড়িয়ে 512 GB NVMe দিয়ে পিসি নিতে পারেন, বাট আমি বাজেটটা নাগালের মধ্যে রাখার জন্য 256 GB অ্যাডাটার লিজেন্ড 710 এই NVMe দিয়ে অফারটা নিয়ে আসছি। অফিসের একটা NVMe হবে, খুব ভালো রেসিপি পাবেন, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটাও খুবই ফ্রেন্ডলি হবে। এটা লিজেন্ড 510 এই মডেলের 256 GB NVMe পিসি বিল্ডে ইনক্লুড করেছি। বন্ধুরা, পুরো বিল্ডে খুব দারুণ ডিভাইস রেখেছি। এর আগে আমার অনেক ভিডিওতে আপনার প্যালাডিয়ানের RX 580 এই গ্রাফিক্স কার্ড দিয়ে অফার দেখেছিলেন, বা প্যালাডিয়ানের এই গ্রাফিক্স কার্ড দিয়ে আমি অনেক পিসিও বিল্ড করেছি। বাট আজকে প্যালাডিয়ান নিয়ে আসেন না, অন্য একটা গ্রাফিক্স কার্ড দিয়ে অফারটা নিয়ে আসছে ম্যাক্সান ব্র্যান্ডের। ম্যাক্সানের RX 580 এই মডেলের 8 GB DDR5 একটা গ্রাফিক্স কার্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। 12 ফ্যানের গ্রাফিক্স কার্ড হবে, অফিসিয়াল একটা গ্রাফিক্স কার্ড হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং 11,500 টাকার আশেপাশে আপনার এই গ্রাফিক্স কার্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু অফিসিয়াল একটা গ্রাফিক্স কার্ড, 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্যালাডিয়ানের ওয়ারেন্টি থাকতো 2 বছর, বাট এটা 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং ডুয়াল ব্যান্ড। সো আপনার নিশ্চিন্তে ম্যাক্সানের এই গ্রাফিক্স কার্ডটা আপনার পিসি বিলে ইনক্লুড করে দিতে পারেন, খুব ভালোটা পছন্দ হবে এবং 55 সাথে একটা ভালো পেয়ার হবে। আর ম্যাক্সানের 8 GB DDR5 এর RX 580 এই গ্রাফিক্স কার্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। গ্রাফিক্স কার্ডের পাশাপাশি যেহেতু এই গ্রাফিক্স কার্ডটা রিকমেন্ড করা হচ্ছে 450 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই হতে হবে, 450 হলে রিস্ক ফ্রি থাকবেন, বাট আমি আরও রিস্ক ফ্রি থাকার জন্য 500 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে আসছি। বেলোডোবের 500 ওয়াট রিয়েল 500 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে আসছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই হবে। 3,000 টাকার নিচে আপনার এই পাওয়ার সাপ্লাইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেহেতু বাজেট কম, ভালো মানের পাওয়ার সাপ্লাই, সো আপনার নিশ্চিন্তে এই পাওয়ার সাপ্লাইটা আপনার পিসি বিলে ইনক্লুড করে পিসি বিল করতে পারেন। খুব সুন্দর একটা ডিভাইস রেখেছি। সবাই কম্পিউটার বিল করতে আসলে বা এটা গেমিং পিসি বিল করতে আসলে প্রথমেই চিন্তা থাকে আমার কম্পিউটার কেসটা সুন্দর হতে হবে এবং বাসার যেই টেবিলে আপনার কম্পিউটার কেসটা রাখবেন, সুন্দর একটা কম্পিউটার কেস হলে টেবিলের সৌন্দর্যটা অনেক বেড়ে যায় এবং রুমের লুকসটা অনেক সুন্দর হয়ে যায়। এই জন্য সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। বেলোডোবের B300W এই মডেলের মাইকিউরেস একটা কম্পিউটার কেস দিয়ে এই অফারটা নিয়ে আসছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, এই ধরনের কেসগুলোকে আপনারা অ্যাকোরিয়াম কম্পিউটার কেস বলে থাকেন। আর বন্ধুরা, এই ধরনের কেসগুলোর যেহেতু অনেক চাহিদা, আপনাদের চাহিদার কথা চিন্তা করে এই কম্পিউটার কেসটা অফারটা নিয়ে আসছি। আর এই কেসটা কেস ফ্যান সহ রেডি করা থাকে না, আলাদা করে কেস ফ্যান দিয়েছি এবং প্রয়োজন মতো আপনাদের বাংলাদেশের সব লেভেলের ইউজারদের পছন্দের একটা কেস ফ্যান হচ্ছে যে অ্যাপটেকের RF300 Pro এই মডেলের 5-in-1 একটা হোয়াইট কেস ফ্যানের 5-in-1 একটা কম্বো সেট নিয়ে আসছি। খুব ভালো একটা কম্বো সেট হবে, 2,000 টাকার আশেপাশে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন এবং এই কেসের সাথে দিলে অনেক সুন্দর দেখা যাবে। সাথে একটা রিমোট কন্ট্রোলও আপনারা পেয়ে যাবেন এই কেস ফ্যানের সাথে। 41,000 টাকা যাদের বাজেট, AMD Ryzen 5 5500 এই প্রসেসরটা দিয়ে
ম্যাক্সানের RX 580 এই মডেলের 8GB DDR5 গ্রাফিক্স কার্ড দিয়ে সুন্দর একটা অ্যাকোরিয়াম হোয়াইট কম্পিউটার কেস দিয়ে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও হবে। আর আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার কোনো কথা যে যদি কোনো প্রোডাক্ট ইনফরমেশন বুঝতে অসুবিধা হয়, ভিডিওর নিচে সুন্দর করে সবগুলো প্রোডাক্টের ডেসক্রিপশন দেওয়া থাকবে প্রাইস সহ, ওখানে বুঝে নিতে আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইনফরমেশন ভিডিও থেকে পেয়ে যাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও সামনে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন আপনারা দেখতে পাবেন, নোটিফিকেশন আসবে আপনার কাছে। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।